আমাদের এই পৃথিবীতে অসংখ্য মনোমুগ্ধকর প্রজাতির প্রাণী রয়েছে, যার প্রতিটি বাস্তুক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে এবং আমাদের বসবাসের জন্য বিশ্বকে খুব সুন্দর একটা জায়গা করে তুলেছে। তবে সমস্ত প্রজাতির মধ্যে পাখি সম্ভবত সবচাইতে বেশি সুন্দর। পৃথিবীতে প্রায় 10,000 প্রজাতির পাখি আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব পৃথিবীর সবচাইতে সুন্দর 7টি পাখির সাথে। গোল্ডেন ফেজেন্ট এই পাখিটির আদি নিবাস পশ্চিম চীনের বনাঞ্চলীয় পর্বতমালা। যদিও বর্তমানে এই স্বর্ণকেশী পাখিটিকে ইউরোপ, উত্তর ও দক্ষিণ আমেরিকা সহ বিশ্বের বেশ কয়েকটি অঞ্চলে দেখা যায়। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ গোল্ডেন ফেজেন্ট 35 থেকে 40 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। এই স্বর্ণকেশী সাধারণত খাবার হিসেবে শস্য, পাতা এবং বীজ খেয়ে থাকে, তবে মাঝে মাঝে বিভিন্ন ধরনের পোকামাকড়ও খায়। এই পাখিটির মজার একটা ব্যাপার হচ্ছে, ওড়ার ক্ষমতা থাকা সত্ত্বেও এটি খুব বেশি উড়ে না। এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার সময় এরা সাধারণত হেঁটে যায় বা দৌড়ে যায়। কোয়েটজল এই চকচকে লম্বা লেজযুক্ত পাখিটি বনভূমি এবং আর্দ্র উচ্চভূমিতে বাস করে। এগুলো দক্ষিণ আমেরিকা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশে পাওয়া যায়। বেশিরভাগ প্রাপ্তবয়স্ক কোয়েটজেলগুলোর দৈর্ঘ্য 13 ইঞ্চির বেশি। কোয়েটজেল মূলত ফল, বেরি এবং পোকামাকড় খায়। কোয়েটজেলের পায়ের আঙ্গুলগুলি হ্যাটেরোড্যাকটাইল বিন্যাস প্রদর্শন করে। এদের পায়ের প্রথম এবং দ্বিতীয় আঙ্গুল পিছনে থাকে, তৃতীয় এবং চতুর্থ আঙ্গুল থাকে সামনের দিকে। আঙ্গুলের এই গঠন এদেরকে গাছের শাখায় ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ব্লু জে নীল রঙের এই পাখিটি পূর্ব আমেরিকার পাশাপাশি পূর্ব কানাডা এবং নিউ ফাউন্ডল্যান্ডে দেখা যায়। একটি প্রাপ্তবয়স্ক ব্লু জে 9 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। ব্লু জে নরম ফল, বাদাম, বীজ, পোকামাকড় এবং মাঝে মাঝে ছোট ছোট টিকটিকি বা ব্যাঙও খেতে পারে। ব্লু জে অনেক সময় পরবর্তীকালে গ্রহণের জন্য খাবার লুকিয়ে রাখে এবং অন্যান্য পাখিরা যাতে এই লুকোনো খাবারের সন্ধান না পায় সেজন্য লুকোনো খাবার এক জায়গা থেকে অন্য জায়গায় মাঝে মাঝে সরিয়েও রাখে। পিকক ময়ূর একটা বৃহৎ আকারের পাখি। 3 প্রকারের ময়ূর আছে, যার মধ্যে দুটোই এশিয়ার স্থানীয়। যদিও এশিয়ার অনেক দেশে ময়ূর দেখা যায়, তবে মূলত ভারত, শ্রীলঙ্কা এবং মিয়ানমারে ময়ূর অনেক বেশি দেখা যায়। ময়ূর 90 থেকে 130 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে আর ওজন 4 থেকে 6 কেজি পর্যন্ত হতে পারে। ময়ূরকে বলা হয় সর্বভুক। ময়ূর মাংস এবং উদ্ভিদ দুটোই খায়। বন্য ময়ূরগুলো সাধারণত ফল, বেরি, শস্য, সরীসৃপ, ছোট সাপ এবং পোকামাকড় খায়। ম্যান্ডারিন ডাক এই রঙিন হাঁসগুলো জাপান, রাশিয়া এবং চীনের পূর্ব অংশে সাধারণত দেখা যায়। ম্যান্ডারিন হাঁস নদী এবং হ্রদের কাছাকাছি থাকতে পছন্দ করে। ম্যান্ডারিন হাঁস আয়তনে 16 থেকে 19 ইঞ্চি পর্যন্ত হতে পারে। এই হাঁস সাধারণত ছোট ছোট গাছ, বীজ, পোকামাকড়, পানি এবং ছোট মাছ খাবার হিসেবে খেয়ে থাকে। হায়াসিন্থ ম্যাকো তোতা পাখির মধ্যে আকৃতির দিক থেকে সবচাইতে বড় হায়াসিন্থ ম্যাকো। হায়াসিন্থ ম্যাকো মধ্য এবং পূর্ব দক্ষিণ আমেরিকার স্থানীয়। দৈর্ঘ্যের দিক থেকে তোতা পাখির মধ্যে হায়াসিন্থ সবচাইতে বড়। একটি প্রাপ্তবয়স্ক হায়াসিন্থ 100 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। হায়াসিন্থ ম্যাকো বীজ, বাদাম, ফল ও খেজুর সহ বিভিন্ন ধরনের উদ্ভিদ খেয়ে থাকে। ধূসর মুকুটযুক্ত ক্রেন এটি আফ্রিকান ক্রেন নামেও পরিচিত। এটি একটি বৃহৎ পাখি যা পূর্ব এবং দক্ষিণ আফ্রিকার জলাভূমি এবং তৃণভূমিতে বাস করে। এটি উগান্ডার জাতীয় পাখি। একটি প্রাপ্তবয়স্ক গ্রে ক্রাউন্ড ক্রেন 100 থেকে 110 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। ক্রাউন ক্রেন খাবার হিসেবে ঘাস, বীজ, পোকামাকড়, ব্যাঙ, সাপ এবং ছোট ছোট উদ্ভিদ খেয়ে থাকে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। এই পাখিগুলোর মধ্যে কোন পাখিটি আপনার মতে সবচাইতে বেশি সুন্দর সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
আর সাবস্ক্রিপশনের রেড বাটনটির পাশে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই বাজিয়ে দিবেন যাতে আমার চ্যানেলের নতুন ভিডিও আপনি মিস না করেন।